চুপ। ঠিক আছে পরোটা কথা। ও জেঠির পরে আমি আছি। ভাগ্য খারাপ। যেটি টাইম হলো আর মনে পড়ে গেল। জেঠি তাড়াতাড়ি বলো। মনে পড়ছে না ঠিক করে। আমি যে কোনো একটা বলে দাও, বাসরাটা নিচ্ছে। সাইকেল বলে দাও। হ্যাঁ শালিক টালিক বলে দাও না, যে কোনো একটা। হয়ে গেছে, ওগুলা হয়ে গেছে। যে কোনো একটা বলো না। হ্যালো বন্ধুরা, চলে এসেছে আমার নতুন গেম নিয়ে। এখানে পাখির ছবি দেওয়া আছে, তার পাশে নোট রাখা আছে। যে যেটা পাখির নাম বলতে পারবে সে সেই নোট পেয়ে যাবে। সো গেম শুরু করা যাক। ফার্স্ট খেলবে বড় বৌদি আজকে। চলো বলো। বলো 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 বলো। শালিক পাখি। ও বাবা, কে যাবে? আমি যাবো না, কে যাবে? মেজে বৌদি। কাকা তোমার মাথায় ছুটি। তাও তুমি যাও, যাও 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 তুমি যাও। বলো। ময়ূর পাখি। কাক। বুলবুলি। আমি 40 টাকা পেয়েছি, বুলবুলিতে দিয়েছে। তো হ্যাঁ তুমি বম। এই রাহুল হলো না যে? করেছি আমি। চড়ুই। চলো বলতে রাহুল। টিয়া। ঘুঘু। তুই কি পাখি বললি তুই বলে? পায়রা। কবিতা। চড়ুই। বাজ পাখি। বাবুই পাখি। দোয়েল। কোয়েল। কোয়েল পাখি আছে? ঠিক আছে। টিয়া। না টিয়া বলো বলেছি আমি। তুমি যা, আমি যা বলছি তুমি জিজ্ঞেস করছো না। নিজে পায়রা। চাও। ভাইজা। মারবো। কাকাতুয়া। এই আমি বললাম তো কাকা তোমার মাথায় ছুটি। যে মাছরাঙা। ঠিক হয়েছে। লে, যেতে যাও। ঠিক হয় না, মোটাই বলতে হবে। ময়না পাখি। ময়না পাখিটা শুনে নিচেটা। সারস। বাবারে সারস। আসছো কিন্তু টুনটুনি। না মনে হচ্ছে। বল মন মাখা পাখি। মন মানা পাখি। বল, এতগুলো পাখি থাকতে ওনার সাথে পাখি বগ। থাকিস বলেছে তো না শুনতে। চিল। না ঠিক বলেছে। ও পাখি এখানে চলছে, রাজহাঁস না। আচ্ছা পাখি। মাছরাঙা। বললাম এখন মাছরাঙা আমি। না তুলে শকুন। না এবার এই যা, নাম এবার যা, বলতে মাজাক মাজাক ঠিক হোক লাইনটা। প্রিয়াঙ্কার পরে সব। বলো। দোয়েল। না দোয়েল বলেছিলাম একবার। বলেছিস? চিল। না ওভার হয় লাভ পান। কি পাখি বলবো? বাজ পাখি। আজ বলেছে কোথাও বলে পেঁচা। না পেছাও নাই। কি বলতে হ্যাঁ? কাঠঠোকরা। না আরে বাহ, সেই নাম করে রেখেছে। শালিক। আচ্ছা এটা হ্যাঁ। হিন্ট দিচ্ছি। হ্যাঁ, বলো। এখানে চারটে পাখি আছে, এখন বাকি হুম। চারটে পাখির মধ্যে একটা পাখির সাথে একটা প্রাণীর নামে মিল আছে। প্রাণীর নামে মনে না। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি। মনে আছে। মনে পড়েছে আর? বল পান করি। না। 50 টাকা দিবি। হ্যাঁ 50 টাকা বেশি, 10 টাকা বেশি মাত্র। হাতি। 50 টাকা। এটা হয়, এটা হবে। আমার একটা মনে আছে যে তোমার না হয় তাহলে আমার টুনটুনি। হবে না। টুনটুনি কবার বলবি রে? যাও। মনে নাই। কি মা ভুলে গেলাম। না বলে যখন একটা। থামো, সবাই টাইম সামনে ওরা। হ্যাঁ নাও না। পাখির সাথে। লক্ষ্মী পেঁচা। হয়ে গেছে। পেঁচাই মনে দেয়নি। বলো তুমি খুব করছিলে বলো। পাখি। ওরে কি পাখি? উট পাখি, উট পাখি। বলেই দিল। উট পাখি। 200 500 উট পাখি আছে। 200 টাকা। জেঠি মনে হয় এবার নাকি? হ্যাঁ জেঠি। হচ্ছে রাহুল টাকা পারবে। বালিহাঁস। দেখা যাক। কোকিল। না কিন্তু কত বলবি? চিল। না ঠিক বলেছে। ঠিক বলেছি। যাও। আমি কি বলবো? কথাতে আছে। পাখিটার রং বলে দাও।
এই পাখিটা দুটোর মধ্যে একটা পাখি কালো হয়। হ্যাঁ উড়ে তো পাখিটা? হ্যাঁ হ্যাঁ উড়ে, ঠিক আছে দুটোর মধ্যে একটা পাখি কালো হয়। ঠিক আছে। জলে থাকে? কাক তো হয়েছে, কাক বলেছে। কোকিল হয়ে গেছে। কোকিল হয়েছে। তো বক তো সাদা হয়ে গেছে। তারপরে পান করে তো বলেছিল কালো হয়ে গেছে। বাকি আছে কালো, ক্লু দেয়। মধ্যে একটা পাখি আছে যার মধ্যে কোনো পালক নাই। আরেকটা দুটো এই ক্লু হলো, তাও পাচ্ছি না তো। একটা কোনো নামই মনে আসছে না যেটা আমি ক্যামেরার সামনে বলবো। পালক নাই, অনেক পাখি করা হয় পালক নাই পাখি। পালক সব পাখিরই আছে। সব পাখি পাখিটা পালক নাই। সব পাখির পালক এটাই তো নাই। আনকমন ব্যাপারে দিয়েছে। তাহলে এইখানে দেখতে পাওয়া যায় কি? হ্যাঁ, এই পাড়াতে উড়ে বেড়ায়। হ্যাঁ। উড়ে বেড়ায়? বাদুড় তো তার পিছিয়ে যা বাদুর বলে আবার দাঁড়িয়ে পড়ছে কেন? দেখো সামনে দিকে হ্যাঁ। আমি এটাই মনে করেছিলাম, আমি এটাই মনে করেছিলাম। আসলে হচ্ছে পালক। ও যেটি পরিচয় হয়ে গেল, আর 500 টাকা আছে। আরেকটা কি পাখি একটু খুলে দিয়ে দাও। নেক্সট রাহুল। হ্যাঁ বল রাহুল। শগুন? ইস, মনে এলো, ঠিকই আছে। এটা কি অনেক সময় কথা- সকালবেলা দেখা যায় কি? দেখা যায়? ঠিক আছে। দেখতে হবে। আরে পিকনিকে আমরা দিয়ে পাখিটার নাম কি গো বললো? লাল লাল চোখ। হ্যাঁ তোকে উদাহরণ তো সবাই বলে দেবে তো তুই আমি বলবি। বলে তো দিচ্ছি যে ওই পাখিটা, এবারে নাম তো জানি না, তাই নাম বলতে না জানলে হবে না, বলতে হবে ওইভাবে। পাখিটার নাম কি? ওই পাখিটা যে কালো কালো লালচে লালচে গায়ের রং থেকে বড় পাখা উড়ে বেড়ায়। ওটা কাক। কাক না, লাল তুই বলবো কেন? না, একটা পাখি বেড়ায় না, সে কেমন ডাকটা শোনা যায়, সবাই বলে না ডাকটা ভালো না। আচ্ছা কাছে ডাকে না, একটা পাখি বেড়ায় পিকনিকে দিয়ে, এত বড় লাল ছেলে, লেজটা বড়, চোখগুলো লাল লাল দেখা যায়। ওই পাখিটার নাম যায় না। ওগুলোকে চোখ তুলা পাখি বলি আমরা। লাল লাল চোখ। হ্যাঁ তুমি বুঝতে পারছো তো পিকনিকে দিয়ে? হ্যাঁ হ্যাঁ। কালো নাম মনে হয়, করছে না, একটু গায়ে- লাল খয়েরি খয়েরি টাইপের। হ্যাঁ বুঝতে পেরেছি, আমি জানি না। নাম যায় না, আমি তো বলতে পারছি না। আমিও জানি না ওই পাখিটার নাম। বুঝে গেছি, ময়ূর। যদি হয় তো হবে না। কোকিল। না, ওকে বলেছে আমি বলি রাজহাঁস। না। রাজহাঁস পাখি করতে চলে এলো। হ্যাঁ না, বল। দিদি হচ্ছে এই দেখো না না বলো। বলবো না। তুমি নাই তো, তুমি লাস্টে। আমি তাই বৌদি আমাকে বলে দাও, বৌদি আমাকে বলে দাও তাও। না বলবে না তুমি, এটা শত্রুতা হবে, বলবে না তুমি, না যে কিছু বলবে না তুমি, চুপ মুখ বন্ধ করে থাকবে। ক্লুটা কি দিল? বাচ্চারা পড়াশোনার সময় ওইটা পড়ে। আচ্ছা, না ও কথা বলবে না, আমি তো ওটাই বললাম মনে মনে, তারপরে তো বুঝতে পারলাম। ছি ছি ছি, ওই নামে খাতাও আছে। আমি ঠিক বললাম, ওই নামে খাতাও আছে। আরে বলো না। থাম চুপ। ঠিক আছে পরোটা কথা। ও জেঠির পরে আমি আছি। ভাগ্য খারাপ। দেখি টাইম হলো আর মনে পড়ে গেল। জেঠি তাড়াতাড়ি বলো। মনে পড়ছে না ঠিক করে। আরে যে কোনো একটা বলে দাও, বাচ্চাটা বলে দিচ্ছে। সাইকেল বলে দাও। হ্যাঁ সেলেক্ট টেলেক্ট বলে দাও না, যে কোনো একটা। হয়ে গেছে, ওগুলা হয়ে গেছে। যে কোনো একটা বলো না রে। মা তুমি করো না। রাহুল জানি না। তোর পরে তো আগে আছে। এই আবার দীর্ঘ ইলি। এই যে একটা ঠিক নাই রে। একটা ঘোড়া। একটা ঘোড়া, একটা ঘোড়া। না না, ওগুলো তো গাড়ি। ইমা কি ভুলে গেলাম। ও হ্যাঁ আবার ভুলে গেছি, এখন মনে পড়লো। ভুলে জেঠি সব না বলতে পারলে। এগুলো আছে? ঠিক করে গেছি, তাই বলবো এটা। বাবা রে। কি বলবো? মাইটার কত হলো গো? 2000। বাপ রে, গাইস জেঠি পেয়েছে, ও জেঠির বাজার করো। 200 টাকা পেয়েছি। আমি কুড়ি দিবি। আরে সবাই মিলে আমি টাকা পাইনি। তোমার 100, তোমার 100। কি বলবো করে বলতে যাবো। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো সবাই। টাটা বাই বাই। আজকের মতো দয়া করে ফলো করিস না, আর পেজটাকে প্লিজ ফলো করে দিও। আজকের মতো টাটা বাই বাই। পরের দিন যেন দেখা না পাই। কি করে রাখছিস এই গল্প কিটা? তুই বল।